দেশে এবারও বন্যার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বৃষ্টি ও উজানের ঢলে দেশের কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। তিস্তা নদীর পানি বেড়ে গিয়ে কুড়িগ্রামের অলিপুর ও রাজারহাট উপজেলার নিম্নাঞ্চলের ফসলি জমি নিমজ্জিত হয়েছে। এতে ক্ষতির মুখে পড়েছে কৃষক। রাতভর বৃষ্টির ফলে রংপুর মহানগর সহ এই অঞ্চলের নিম্নাঞ্চলের অনেক স্থান প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য দেখা গেছে, তিস্তা নদীর ডালিয়া, গঙ্গাচড়া, কাউনিয়া সহ সবকটি পয়েন্টের পানির স্তর বিপদসীমা চুঁই করেছে। এদিকে বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেট এলাকার গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জের একাধিক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারী বর্ষণে শেরপুরের সীমান্তবর্তী 3 উপজেলাও দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন সিলেট ও ময়মনসিংহ বিভাগকে ঝুঁকিপূর্ণ এলাকা ঘোষণা করে আগাম সতর্কতা জারি করেছে। এছাড়া দেখা যায় যোগাযোগ সংকটও। কাজেই বন্যার মোকাবেলার পূর্ব প্রস্তুতি নেওয়া জরুরি। যে কোনো দুর্যোগ সামনে রেখে এর মানবিক বিপর্যয়ের দিকগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত। এজন্য সম্ভাব্য বন্যা কবলিত এলাকা অসহায় মানুষ যাতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য ও পানি পায় এ ব্যাপারে বিশেষ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি তাদের স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলার বিষয়েও আগাম প্রস্তুতি গ্রহণ করা উচিত। বন্যা পরবর্তী সংস্কার ও পুনর্বাসনের ব্যাপারেও একই কথা প্রযোজ্য।